ঢাকার প্রাণকেন্দ্রে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা ভাস্কর্যগুলো কখনো গর্বের প্রতীক, কখনো সংগ্রামের চিহ্ন। কিন্তু সেই স্মৃতির ভাঁজে এখন জড়িয়ে আছে বেদনা, শূন্যতা আর প্রশ্ন। রাজধানীর ফুলার রোডে অবস্থিত স্বাধীনতার ভাস্কর্য, যেখানে একসময় মুক্তির চেতনা যেন জীবন্ত হয়ে উঠত, 2024 সালের 5 আগস্টের ভাঙচুরের পর আজ নিথর। ভাঙা অংশগুলো পড়ে আছে ছড়িয়ে ছিটিয়ে, যেন ইতিহাসেরই ভাঙা টুকরো। এখানে দাঁড়ালে মনে হয় শুধু একটি ভাস্কর্য নয়, আঘাত করা হয়েছে আমাদের আত্মপরিচয়ে। অনেক মূর্তি ভাঙা, অনেক মূর্তি মানে ক্ষয়ক্ষতি হয়ে গেছে গা, এইগুলি তো মেরামত করার দরকার। 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 1971 এর মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী এবং তৎপরবর্তী বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্ব, কবি, সাহিত্যিক, সাংবাদিক সহ বিশিষ্টজনের আবক্ষ অবয়ব সজ্জিত ছিল এখানে। সেই সকল স্মৃতি এখন ম্লান। ফুলার রোডের এই ভাস্কর্যের শিল্পী অধ্যাপক শামীম শিকদারের আবক্ষ অবয়বও মূলবেদি থেকে সরে গেছে আগস্টের সেই আঘাতে। লাল সবুজের পতাকায় তৈরি মুক্তিযুদ্ধের স্মৃতিস্মারকের রং ফিকে হতে চলছে। একই চিত্র বিজয় সরণি এলাকাতেও, যেখানে একসময় শেখ মুজিবুর রহমানের বিশাল ভাস্কর্য মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, আজ সেখানে শুধু ফাঁকা জায়গা। সেই শূন্যতা যেন আরো বেশি করে চোখে পড়ে, কারণ সেখানে নেই কোনো স্মৃতি ধরে রাখার দৃশ্যমান প্রতীক, নেই কোনো প্রতিরোধের চিহ্ন। তখন তো অনেক ভালোই ছিল, এখন যেহেতু এই জায়গাটা ফাঁকা প্লেস বা ফাঁকা লাগতেছে, এই জন্য আমি মুক্তিযুদ্ধের চেতনাকে ধরে রাখার জন্য এই জায়গাতে মুক্তিযোদ্ধার যে কোনো একটা ভাস্কর্য এখানে স্থাপন করলে জায়গাটা অনেক সৌন্দর্যমণ্ডিত হবে। তবে সবকিছুই যে ভেঙে পড়েছে তা নয়। টিএসসির সড়ক দ্বীপে অবস্থিত সোপার্জিত স্বাধীনতা ভাস্কর্য এখনো অটুট আছে, যেমন অটুট আছে তার বার্তা। একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন এর সামনের ভাস্কর্যও দাঁড়িয়ে আছে দৃঢ়ভাবে সময়কে সাক্ষী রেখে। কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন কিছু ভাস্কর্য টিকে থাকে আর কিছু হয়ে যায় ভাঙনের শিকার? ইতিহাস কি বেছে বেছে রক্ষা পায়? ভাঙা ভাস্কর্যগুলো শুধু স্থাপনা নয়, এগুলো আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি, আমাদের আত্মত্যাগের প্রতীক। এগুলো ভেঙে ফেলা মানে ইতিহাসকে আঘাত করা। এই ভাঙন শুধু ইট পাথরের নয়, এটি আমাদের আবেগের, আমাদের চেতনার। এম রহমান, খবরের কাগজ, ঢাকা। খবরের কাগজ, নিখাত, নির্ভীক, নিরপেক্ষ।